বন্ধুরা, আজকের এই নোটিফিকেশনটি রেলওয়ে রিক্রুটমেন্ট অ্যাপ্লাই এলিজিবল অল ইন্ডিয়া ক্যান্ডিডেট সকলে আবেদন করতে পারবেন, মেল অ্যান্ড ফিমেল। নোটিফিকেশন রিলিজ বাই রেলওয়ে WCR, লোকেশন অল ইন্ডিয়া। অ্যাপ্লাই স্টার্ট ডেট, অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 28 জুলাই 2022 তারিখ পর্যন্ত হবে। স্যালারি 31,000 মিনিমাম। এলিজিবল অল ইন্ডিয়া মেল অ্যান্ড ফিমেল। ডিটেলস অফ ভ্যাকেন্সি, গ্র্যাজুয়েট পোস্টের জন্য টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, নেম অফ দ্য পোস্ট। 1 নাম্বার স্টেশন মাস্টার, 21,700 টাকা বেতন। ইউআরের জন্য 4টি পোস্ট আছে, এসসির জন্য 1টি, এসটির জন্য 1টা, ওবিসির জন্য 2টা। টোটাল ভ্যাকেন্সি। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে পিডিএফটি চেক করতে পারবেন, অফিসিয়াল পিডিএফটি। এটি হলো অফিসিয়াল পিডিএফ। আমি শর্টকাটের জন্য ওইটা দেখাচ্ছি, ডিটেলস দেখে নেন। 2 নম্বর পোস্ট, টিকিট ক্লার্ক। স্যালারি হবে 19,900 থেকে স্টার্ট হবে। ইউআরের 21টা পোস্ট আছে, এসসি 6টি, এসটির 2টো, ওবিসির 9টা। টোটাল ভ্যাকেন্সি 38টা। 3 নম্বর পোস্ট, সিনিয়র ক্লার্ক। স্যালারি 19,900। ইউআরের জন্য 4টি, এসসি 0, এসটি 0, ওবিসি 5টি। টোটাল ভ্যাকেন্সি 9টি। গ্র্যাজুয়েটের জন্য এই পোস্টটি। টোটাল 55টা। এখন 12 পাসের পোস্ট। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, নেম অফ দ্য পোস্ট, কমার্শিয়াল টিকিট পে 21,700। ইউআরের 17টা, এসসি 4টা, এসটির 2টো, ওবিসির 7টা। টোটাল ভ্যাকেন্সি 30টা। 2 নম্বর পোস্ট, অ্যাকাউন্টস ক্লার্ক। বেতন 19,900। ইউআরের জন্য 3টা, এসসির জন্য 2টো, এসটির জন্য নেই, ওবিসির জন্য 3টা। টোটাল 8টি। 3 নম্বর পোস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জুনিয়র ক্লার্ক। পে স্কেল 19,900। 18টি, এসসির জন্য 5টি, এসটির জন্য 2টি, ওবিসির জন্য 3টি। টোটাল 28টি। ফি ডিটেলস, কোনো ধরনের ফিস লাগবে না। এসসি, এসটি, ফিমেল ক্যাটেগরি অ্যান্ড আদার্স এর জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন 12 পাস অ্যান্ড আদার্স। অ্যাপ্লাই প্রসেস অনলাইন। এজ লিমিট 18 টু 47 বছর। ভ্যাকেন্সি চেক করে নেবেন। ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক থাকবে, অফিসিয়াল ওয়েবসাইটও লিঙ্ক থাকবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। ক্লিক হেয়ার টু নিউ রেজিস্টার, এখানে ক্লিক করার পর সব ফর্ম ফিল আপ করবেন। লাস্টে কন্টিনিউ ক্লিক করে ক্লিক হেয়ার টু আপলোড ডকুমেন্ট, এখানে রেজিস্টার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফর্মটি ফিল আপ করে নেবেন।